বন্ধুরা, আজকে আমরা আপনাদের অ্যারিকা গাছ সম্পর্কে জানাবো। অ্যারিকা গাছ একটা খুব ইজিলি অ্যাভেলেবেল ইনডোর প্ল্যান্ট এবং এই গাছটার বিউটি হচ্ছে যে আপনার এটার জন্যে কোনো স্পেশাল মেনটেনেন্স লাগে না। খুব কম ডে লাইটে এটা বাড়িতে থাকতে পারে। একটা বিউটিফুল ইনডোর প্ল্যান্ট এবং এটা অনেক পরিমাণে অক্সিজেন দেয়। তো যদি আপনার বাড়ির এয়ার অনেক ফ্রেশ, অনেক হেলদি রাখতে চান, তাহলে অ্যারিকা প্ল্যান্ট ইজ ভেরি ভেরি ইউজফুল। মোরওভার এটা স্ট্রেস ফ্রি হিসেবে কাজ করে। রিসার্চে দেখিয়েছে যে যদি অ্যারিকা প্ল্যান্ট আমরা বাড়িতে রাখতে পারি, দ্য ওয়ে ইট অপারেটস, ইট গিভস এ স্ট্রেস ফ্রি এনভায়রনমেন্ট। সো প্লিজ লাভ নেচার অ্যান্ড প্লিজ breathe more and more oxygen, do some exercise, go in energy mode. The 4 level of energies are very important and it is powerful. And embrace nature, embrace energy and live a happy and joyful life.